ওয়েলকাম টু মাই চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আবার রুই মাছের পেটির একটা ভাঙাচোরা ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি কেমন লাগে। দেখো, আমি এই যে রুই মাছ নিয়েছি, এখানে আমি 5 পিস পেটির মাছ ভেজে নিয়েছি, একটু হালকা করে নরম নরম করে ভেজে নিয়েছি। আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নুন, হলুদ আর এই যে লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে আমার এই কটা জিনিস আমার লাগবে। এবার আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা দেখতে থাকো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, একটু কালো জিরা ফোড়ন দেব। এবার আমি পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে এই যে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে অনেকটা। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। নুন দেবো, নুনটা একবারে বেশি দেবো না, আমরা মাছটাও তো নুন দিয়ে ভেজেছি, নুনটা পরে আবার দেখিয়ে দেবো। নুনটা দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। টমেটোটা নরম হয়ে গেছে, পেঁয়াজের সাথে মিশে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেবো ভালো করে। একটু ভালো করে ভাজা ভাজা হোক, কাঁচা গন্ধটা চলে যায়। এবার হলুদ দেব, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। আর এখানে আমি মাছগুলো এই যে কাটাগুলো ছাড়িয়ে রেখেছি, মাছগুলো একটু টিপে টিপে নরম করে নিয়েছি, আর আলু সেদ্ধটা রেডি করে রেখেছি। এই যে এই মাছটা এবার দেব, দিয়ে এবার নাড়ব। এই যে মশলাটা কষে এরকম হয়েছে। এবার আমি ভেঙে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নাড়ব। এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা ভালো করে মিশিয়ে দেব। আলু দিলে জিনিসটা একটু আঠা আঠা হয়। জিনিসটা ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলব। ধনেপাতাটা দিলে তরকারিটা একটা অন্যরকম স্বাদ হয়। এই যে ঠিক এইরকম হয়েছে তরকারিটা, ঠিক এইরকম হয়েছে। দেখো তোমরা,
আমি 5 পিস মাছ দিয়ে করেছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে বেশিও দিতে পারো, কিন্তু আমি ইচ্ছা করেই বেশি দিইনি। বেশি দিলে জিনিসটা একটু আস্তে আস্তে গন্ধ লাগবে, এমনি রুই মাছ তো অল্প মাছ দিয়ে। আর বেশি কড়া করেও তো ভাজা না, নরম করে ভাজা যাতে কাঁটাগুলো বের করতে পারি, ওই জন্য আমি অল্প মাছ দিয়ে 5 পিস মাছ দিয়ে আলু দিয়ে এইভাবে করলাম। এর থেকে বেশি দিলে একটা মাছের আষ্টে গন্ধ লাগবে, সেই জন্য আমি বেশি মাছ দিইনি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো। কি বানালাম একটু খেয়ে দেখি। দারুণ, খুব সুন্দর হয়েছে। তোমরা ট্রাই করো, তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।